হাই গাইস, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল নেচার ব্লগ। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে চলে এসেছি এমন একটা জায়গায় যেটা হচ্ছে আমার বাড়ি। আমার বাড়ির ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। আমার একদম পুরো ন্যাচারাল ভিউ, যেহেতু আমি নেচার নিয়ে ভিডিও বানিয়ে থাকি, সেই জন্য আমার বাড়ি এটাও নেচারের মধ্যেই আছে। সেই ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমি ভিডিওটা বানাচ্ছি, তো আপনারা দেখুন। এটা আমার বাড়ির যে চারপাশে আছে পুরো সবুজায়ন এবং পুরো চাষের মাঠ আপনারা দূর পর্যন্ত দেখতেই পাচ্ছেন। আপনাকে দেখাচ্ছি পুরো বাড়ির ভিউ। এটা বাড়ির ছাদ থেকে আমি বানাচ্ছি। আপনারা দেখুন, একদম ন্যাচারাল ভিউ। তাল গাছ থেকে আরম্ভ করে পুরো বাড়ির চারধারেই সবুজে সবুজ ভরা। ন্যাচারাল বাতাস খুব পাওয়া যায়। পুরো একদম সবুজের মধ্য দিয়ে, গাছপালার মধ্য দিয়ে যে বাতাস আছে, তার একটা আরাম বা অনুভূতি আলাদা। যা আপনারা দেখতেই পাচ্ছেন, ধানের ক্ষেত। আপনাদেরকে আমি অনেকটাই দেখানোর চেষ্টা করলাম। তো আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও পেতে এবং নেচার সম্বন্ধে, নেচার অনুভূতি করতে এবং এনজয় করতে আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, যাতে আগামী দিনে নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যান। তো এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। থ্যাংক ইউ, বেস্ট অফ লাক।